আজকের টপিক হলো আমাদের কিভাবে নেম রিংটোন বানানো হয়। শুধু নেম না, আমি মানে যেটাই টাইপ করব সেটাই হচ্ছে রিংটোন হবে। তা যা হোক, আমি আমি আমার প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট জাস্ট প্লে স্টোরে যে কী লিখবো, NARR, এটা যেই লিখবো, যে প্রথমে যেটা এসছে আমি জাস্ট মার্কিং করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই প্রথমটায় আমি ক্লিক করব। আমি এটা প্রথমটায় যে ক্লিক করব, তো ক্লিক করার পরে আমি আমারটা ইনস্টল করে নিয়েছি না, তোমরা তোমাদেরটা ইনস্টল করে নেবে। তা এটা আমি ওপেন করব। আমি ওপেন করলাম। ইনস্টল করার পরে ঠিক এমন একটা পেজ আসবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট এটাতে যা টাইপ করবে সেটাই বলবে, কিন্তু এটা সম্পূর্ণ ইন্টারনেট কানেকশান। অনেকে হয়তো মনে করবে যে ইনস্টল করে ইন্টারনেট আমি অফ করে দেব, তারপরেও না, এটা সম্পূর্ণ ইন্টারনেট কানেকশান। তা যা হোক, আমি এখানে আমার নাম লিখলাম বিশ্বজিৎ। তো তো বন্ধুরা, দেখি আমার নাম এবার সার্চ করে কি হয়, দেখি কি বলে। Bisbudget. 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 আমি আবারও দেখি, আবার কিছু লিখে বিশ্বজিৎ আবার আমি লিখছি। Bisbudget good boy. বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ? দেখো Bisbudget good boy. Bisbudget good boy. তো বন্ধুরা, আমি তো দেখলে তো আমি বিশ্বজিৎ গুড বয় লিখেছি। গুড বয় লেখার পরে কি আমার নাম বলছে। এবার আপনার যেভাবে রিংটোন করবেন মানে সেটা জাস্ট লিখে দেবেন এখানে, অটোমেটিক এখানে। আর এটা সেভ করবে কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট এই যে এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরে এই দেখো প্রথমেই ঠিক নিচের দিকে লেখা আছে, এই দেখো সেভ। এটা এটা সেভ হয়ে জাস্ট ওটাকে ক্লিক করলে। তোমাদেরকে আমি একটা কথাই বলবো, যে এই যে যেটা মানে মানে সাউন্ডটা হয়তো মানে ভালো লাগছে না, আমি এই ডিসক্রিপশানে একটা ভিডিও লিঙ্ক দেবো। মানে সেটা দেখলে, সেই ভিডিওটা মানে দেখলে সেখানে খুব একটা সুন্দর মানে পদ্ধতিতে কিভাবে ওই রিংটোনটা আরও সুন্দর করা যায়। তো আমার এই ডিসক্রিপশানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, দয়া করে দেখবেন, তাহলে রিংটোনটার আওয়াজটা আরও ভালো লাগবে। মানে আপনি যে সাউন্ডটা করবেন সেটা এখান থেকে খুব বেশি ভালোভাবে শুনতে পারবেন না। তো আমার ভিডিও ডিসক্রিপশানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ওটা যে দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। গুড বাই।